এটা টুইন ইনভার্টার থাকার কারণে এটা নিচেরটা আপনার সম্পূর্ণ আপনার আলাদা হয়ে যাচ্ছে এবং উপরেরটা আলাদা হয়ে যাচ্ছে। শাকসবজি কিন্তু 15 দিন পর্যন্ত ফ্রেশ পাবেন, একেবারে বাজার থেকে যেভাবে টাটকা থাকবে। এবং প্রতিটা আপনার হায়ারেই থাকছে যে আপনার ম্যাজিক কুলিং সিস্টেমটাও থাকতেছে। সম্পূর্ণ প্রতিটা ফ্রিজ থাকবে আপনার গ্লাস ডোর এবং আপনার সাইডে থাকবে আপনার লেদার কোটিং করা থাকবে। টুইন ইনভার্টার টেকনোলজি। ওয়াও, টুইন ইনভার্টার টেকনোলজি। জি, এটাতে অনেকগুলো ফিচার আছে। আপ টু 20% পর্যন্ত আমরা একটা ডিসকাউন্ট দেব। গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে আপনার 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। 10 বছর। একটা ফ্রিজ কিনবেন তো এক যুগ আপনার চলে যাবে। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন? জি ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন ভাই? জি, আমরা নিয়ে আসছি হায়ারের কিছু আপনার নো ফ্রস্ট ব্র্যান্ডের ফ্রিজ নিয়ে। নো ফ্রস্ট। জি, আচ্ছা, কোনো আইসে হবে না, খাবারটা আপনার শক্ত হচ্ছে। আচ্ছা, আইস হবে না কিন্তু খাবারটাই শুধু আইস হচ্ছে, ফ্রিজারেশন হবে। আচ্ছা আচ্ছা, এটা কি নতুন একটা সিস্টেম আসলো? নতুন একটা সিস্টেম আছে এবং অনেক আপনার হিউজ একটা ফিচার নিয়ে আপনার ফ্রিজগুলো চলে আসছে। আচ্ছা, যেটা বাজারে আর কারো আপনার পাবেন না। আচ্ছা আচ্ছা, এবং সম্পূর্ণ এগুলো থাকতেছে সব হায়ার ব্র্যান্ডের ফ্রিজ থাকতেছে। হায়ার ব্র্যান্ডের থাকতেছে এবং ধামাকা অফার এবং ধামাকা ডিসকাউন্ট নিয়ে একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে থাকবে। তো এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছি ভাই, এই ফ্রিজটা কত সেফটি? এটা হলো সেফটি বলতে এই ফ্রিজটা যদি সেফটি হিসাব করেন তাহলে আপনার হবে 14 সেফটি। বাট আমরা প্রতিটা ফ্রিজে একটা লিটার ক্যাপাসিটির মাপে তৈরি হয়। ডি প্লাস নরমাল বিলে একটা লিটার ক্যাপাসিটিতে তৈরি হয়। এটা আপনার লিটার ক্যাপাসিটির হলো 249 লিটার। 249 লিটার। আচ্ছা, এই 249 লিটার নরমাল প্লাস ডিপ মিলে আপনার দেখেন, এটা হলো আপনার ডিপের স্পেস এবং এটা হলো নরমাল স্পেস। আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার নরমাল টাইপের খাবার রাখবেন। আপনার ডিপেরটায় আপনার মাছ মাংস থেকে শুরু করে যেগুলো আপনার বেশি দিন লং টাইম পর্যন্ত প্রসেস থাকবে ওগুলো রাখবেন। আর নরমালে শাকসবজি তো আমরা রাখি। ম্যাজিক কুলিং আছে। জি, এটা অনেকগুলো ফিচার নিয়ে, আমি প্রথমেই তো বললাম অনেক হিউজ একটা ফিচার নিয়ে। প্রথমে যে ফিচারটা দেখাবো এটা দেখেন, আপনার টুইন ইনভার্টার টেকনোলজি নিয়ে আসছে। টুইন ইনভার্টার টেকনোলজি। ওয়াও, টুইন ইনভার্টার টেকনোলজি। জি, এটাতে অনেকগুলো ফিচার আছে। আমরা কিন্তু ফ্রিজে খাবার রাখি কি খাবারটা ভালো থাকার জন্য এবং খাবারটা যেন আমি ফ্রেশ খাবারটা পেয়ে থাকি। রাইট। এটা এবং কম্প্রেসার কিন্তু একটাই থাকবে। অনেকে মনে করবে যে না, একটা যেহেতু আপনার টুইন ইনভার্টার করছে এবং সেক্ষেত্রে মনে হয় দুইটা কম্প্রেসার থাকবে, না। বাট একটা কম্প্রেসারের মাধ্যমে এটা কনভার্ট করে আপনার ইভাপোরেটরের মাধ্যমে কনভার্ট করে এটা আপনার টুইন ইনভার্টার এই জন্য বলা আছে। এবং আচ্ছা, তো এইগুলোর প্রাইস কত ভাই? জি, এটা প্রাইস থাকবে আপনার 49,900 টাকা। 49,900 টাকা থাকবে। যারা ক্রেডিট কার্ডের মাধ্যমে নেবে 0% ইন্টারেস্টে 6 মান্থ দিয়ে দিব আমরা এই 49,900 টাকায়। আচ্ছা আচ্ছা, আর যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিয়ে যাবে তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে এবং অনেক একটা হিউজ আপনার আপ টু আপনার 5 থেকে আপনার সর্বোচ্চ 20% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে তাদের জন্য। 20% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে যারা শোরুমে এসে ভিজিট করে আমাদের এই শোরুমে দেখে যাবে, ক্যাশ নিয়ে যাবে তাদের জন্য। আচ্ছা আচ্ছা, ওকে। তো এর প্রাইস কত দিচ্ছেন? জি, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 54,900 টাকা। 249 লিটারের ফ্রিজটা পাচ্ছেন মাত্র 54,900 টাকা। এটা ক্রেডিট কার্ডের মাধ্যমে যারা 6 মান্থের 0% ইন্টারেস্টে নিতে চান তাদের জন্য 54,900 টাকা। যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে নেবেন তাদের জন্য ধামাকা একটা অফার থাকবে। আপ টু 20% পর্যন্ত আমরা একটা ডিসকাউন্ট দেব। 20% পর্যন্ত ডিসকাউন্ট। আচ্ছা, যারা শোরুমে এসে ভিজিট করে ক্যাশ দিয়ে নেবেন তাহলে কিন্তু ম্যাক্সিমাম 20% ডিসকাউন্ট থাকবে। এবং এই যে টুইন ইনভার্টার টেকনোলজির কাজটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে আচ্ছা ফ্রিজটার মাধ্যমে। এটা হলো আপনার ডিপের অপশন, এটা হলো নরমালের অপশন। আচ্ছা, আমরা কিন্তু সচরাচর অনেক ফ্রিজ কিনে থাকি, অনেক ব্র্যান্ডের ফ্রিজ কিনে থাকি। সেটা কি হয়, আপনি ডিপে মাছ মাংস রাখছেন, ওই মাছ মাংস ফ্লেভারটা নরমালে চলে আসছে, কিন্তু চলে আসে সেক্ষেত্রে খাবারটা ভালো লাগে না। একটা ডাল রাখছেন মাছ মাংস, ওটা ফ্লেভারটা অন্যরকম এবং সবজিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা টুইন ইনভার্টার থাকার কারণে এটা নিচেরটা আপনার সম্পূর্ণ আপনার আলাদা হয়ে যাচ্ছে এবং উপরেরটা আলাদা হয়ে যাচ্ছে এবং খাবারটা আপনি শাকসবজি কিন্তু 15 দিন পর্যন্ত ফ্রেশ পাবেন, একেবারে বাজার থেকে যেভাবে টাটকা থাকবে। আচ্ছা, বাজারে আমরা কিনলে কিন্তু একেবারে টাটকা দেখবেন। আপনি 15 দিন পর খাবারটা বের করবেন, শাকসবজিগুলো একেবারে টাটকা 15 দিন পাবেন। এবং ডিপে যেই খাবারটা থাকবে 6 মাস পর্যন্ত ফ্রেশ পাবেন। 6 মাস পর্যন্ত ফ্রেশ পাবেন। আর ফ্রস্ট ফ্রিজে কি হয়, এই খাবারটা কিন্তু নষ্ট করে ফেলে আইসের মাধ্যমে। যেহেতু এটা নো ফ্রস্ট ফ্রিজ, কোনো আইস হচ্ছে না, শুধু খাবারটাই শক্ত হচ্ছে, সেক্ষেত্রে আপনার এই ভয়টা নাই। আপনি বাজার থেকে 1 কেজি মাংস কিনবেন 800 টাকা দিয়ে। আচ্ছা, ঠিক আছে, ফ্রস্ট ফ্রিজে রাখবেন, ওই খাবারটার দাম হয়ে যাবে 400 টাকা। কেননা ওই ফ্রস্ট ফ্রিজে কি হয়, আইসটা আসে কোথা থেকে, ওই মাছ মাংসটার ভিতরে একটা পানি থাকে এবং ভিটামিন থাকে, অনেক কিছু থাকে। ওগুলো কি করে, আইসে কিন্তু খাবারটা নষ্ট করে ফেলে। আর নো ফ্রস্টে যেহেতু আইস হচ্ছে না, ওই খাবারটা আপনি 800 টাকার মাংসটা আপনি 800 টাকায় পাচ্ছেন এবং 6 মাস পর্যন্তই পাচ্ছেন। 6 মাস পর্যন্ত একেবারে ফ্রেশ খাবারটা পাচ্ছেন। অসাধারণ। ওকে, এবং প্রতিটা আপনার হায়ারেই থাকছে যে আপনার ম্যাজিক কুলিং সিস্টেমটাও থাকতেছে। ম্যাজিক কুলিং সিস্টেমটা থাকতেছে। আর এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে ভাই? জি, গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে আপনার 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। 10 বছর। একটা ফ্রিজ কিনবেন তো এক যুগ আপনার চলে যাবে। আচ্ছা আচ্ছা, 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে। জি, এবং সম্পূর্ণ প্রতিটা ফ্রিজ থাকবে আপনার গ্লাস ডোর।
জি গ্লাস ডোর থাকবে এবং আপনার সাইডে থাকবে আপনার লেদার কোটিং করা থাকবে এবং দেখেন এই যে লেদার কোটিং করা আছে, লেদার কোটিং করা, লেদার কোটিং করা আছে। এই লেদার কোটিংটা থাকার কারণে আপনার মরিচা বা ঝং বা রাশ আসবে না এগুলো। আচ্ছা আচ্ছা, সাধারণত নরমাল ফ্রিজগুলোতে লেদার কোটিং না থাকার কারণে কিছুদিন পর মরিচা চলে আসে। আচ্ছা, পাশাপাশি দেখেন আরো একটা ফ্রিজ আছে, আমরা এক এক করে দেখাবো, যাদের যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু নিতে পারবেন। 319 লিটারের আছে একটা, এটা আপনার 319 লিটারের, এটার যেটা গ্রস ক্যাপাসিটি যেটা আপনি খাবার রাখতে পারবো ওটা খাবার রাখা যাবে 284 লিটার। 284 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে। এটাও আপনার সেম ফিচার থাকতেছে, কিন্তু ভিতরটা একটু দেখি, ভিতরে স্পেসটা একটু দেখি। দেখেন হিউজ একটা স্পেস। অনেকে মনে করতে পারে ডিপটা এত ছোট, বাট ছোট না। আমরা ফার্স্ট ফ্রিজে রাখি খাবার, আচ্ছা আইস হতে হতে কিন্তু আপনার এই যে চেপে যাচ্ছে, তখন কিন্তু আর খাবার রাখতে পারতেছেন না। আর এটা তো আইসই হচ্ছে না, আইস হবে না, আইসে হবে না। আপনি পুরো জায়গাটায় আপনি খাবারটা রাখতে পারবেন। ওয়াও, মানে কোনো আইসই হবে না, কোনো আইসই হবে জায়গা না আছে ততটুকু এবং জায়গা হ্যাসেল ফ্রি আপনারা রাখতে পারবেন। অনেক সময় দেখা গেছে 1 মাস 2 মাস পরে আইস ভাঙতে হয়, করতে হয়, এটা কোনো করতেই হবে না। অসাধারণ অসাধারণ। এবং নিচের ডিসপ্লেটাও দেখেন আপনার অনেক হিউজ একটা স্পেস। আচ্ছা আচ্ছা, এবং আরেকটা সুবিধা আছে, আপনি দেখেন 360 কুলিং দেওয়া আছে। 360 কুলিং দেওয়ার কারণে প্রতিটা একেবারে সবজির এবং খাবারের কোণাতে কোণাতে আপনার কুলিংটা চলে যাচ্ছে এবং খাবারটা দীর্ঘদিন পর্যন্ত ফ্রেশ থাকতেছে। আচ্ছা আচ্ছা, ওকে। এবং আরেকটা সুবিধা আছে, আপনি একটা চিলার বক্স পাচ্ছেন। চিলার বক্সটা পাচ্ছেন। এই চিলার বক্সটার ভিতরে আপনি দধি মিষ্টি জাতীয় খাবারগুলো রাখলে এবং অনেক ভালো থাকবে। আমরা কিন্তু দধি মিষ্টি ফ্রিজে রাখি, বাট এই নোফ্রোস্টগুলোতে আপনার এই চিলার বক্সে রাখলে এই খাবারগুলো আপনার খুবই ভালো থাকতেছে, ভালো থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি কিন্তু আরো দেখাবো, এরপরে দেখাবো আমরা 319 লিটারের একটা ফ্রিজ। 319 লিটারের ফ্রিজ দেখাবো। গ্রস ক্যাপাসিটি হচ্ছে 319 লিটার। আচ্ছা, কিন্তু হচ্ছে 340 লিটার বলে। জি 340 লিটার নেট ক্যাপাসিটি, গ্রস ক্যাপাসিটি হলো আপনার 319 লিটারের। আচ্ছা আচ্ছা, আবার এখানে কি লেখা আছে ভাই? হ্যাঁ, আমরা এতক্ষণ যেগুলো ফ্রিজ দেখালাম এগুলো আপনার টেম্পারেচারটা কন্ট্রোল করতে হতো ভিতর থেকে। আচ্ছা, ভিতর থেকে কন্ট্রোল করতে হতো, বাট আমরা এখন নিয়ে আসছি যেটা আপনার 319 লিটারের এই মডেলটা নিয়ে আপনি বাহির থেকে ফ্রিজটা না খুলে আপনি এখান থেকে অপারেট করতে পারবেন। আচ্ছা, এই যে এইখান থেকে আপনারা অপারেট করতে এবং পারবেন, কম্পার্টমেন্টগুলো চেঞ্জ করতে পারবেন। আপনার কম্পার্টমেন্ট আছে, এটা কিন্তু 3টা কম্পার্টমেন্ট আছে, যেটা আপনার ফার্স্ট ফ্রিজে থাকে একটা কম্পার্টমেন্ট, বাট এটাতে থাকতেছে আপনার 3টা কম্পার্টমেন্ট থাকতেছে, অনেকগুলো অপশন থাকতেছে এবং টেম্পারেচার কমানো বাড়ানো সবকিছু এখানে থাকতেছে। আচ্ছা, এই যে লক সিস্টেম আছে, জি চাইল্ড লক আছে, যেমন বাচ্চারা অনেক সময় চাপাচাপি করতে পারে, ধরতে পারে, বাস লক করে দিবেন। ওরা সারাদিন করলে আপনার কিছু হবে না, আবার আপনি যখন অপারেট করবেন সেক্ষেত্রে আবার 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখবেন, লক খুলে যাবে। আচ্ছা, ভিতরটা একটু দেখেন। জি, ভিতরে দেখেন আপনি হিউজ পরিমাণ জায়গা আছে, কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে। এবং আরেকটা ম্যাজিক, ওই যে বললাম না আপনার কম্পার্টমেন্ট চেঞ্জ করতে হবে, এই যে কম্পার্টমেন্টটা দেওয়া আছে, আপনি এই কম্পার্টমেন্টের মাধ্যমে এই ম্যাজিক রুমটা আপনি করতে পারবেন। এটাকে একটা ডিপ হিসেবে ইউজ করতে পারবেন, ডিপ হিসেবে ইউজ করতে পারবেন। ওয়াও, কম্পার্টমেন্টটা চেঞ্জ করে দিলে আপনার খাবারে ডিপে জায়গা হচ্ছে না। এখন একটা অনুষ্ঠান হিউজ খাবার নিয়ে আসছে, মানে ফিচারের উপর ফিচার, মানে একসাথে এতগুলো ফিচার একটা ফ্রিজে। জি, ম্যাজিক কুলিং আছে, ম্যাজিক রুম আছে, প্লাস আপনার 360 কুলিং পর্যন্ত আছে। 360 কুলিং পর্যন্ত আছে। এবং বাইরেও কিন্তু দেখেন এই যে এখানে আপনার টাচ অপারেটিং সিস্টেমও আছে, খুবই চমৎকার। এটাও কিন্তু টুইন ইনভার্টার সিস্টেম। জি, টুইন ইনভার্টার সিস্টেম। 340 লিটার হচ্ছে ক্যাপাসিটি, গ্রস ক্যাপাসিটি 319 লিটার। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? এটা আমরা প্রাইস দিচ্ছি আপনার 69,900 টাকা। 69,900 টাকা। এবং যারা আপনার ক্রেডিট কার্ডে নেবে তাদের জন্য 6 মান্থের একটা অফার আছে, 6 মান্থের 0%-এ এই 69,900 টাকা। এবং যারা আমাদের শোরুমে এসে ভিজিট করবে তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য ডিসকাউন্ট থাকতেছে আপনার 69,900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র থাকতেছে 61,500 টাকায়। 61,500 টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন পাশাপাশি এই যে যারা একটু বড় সাইজ চান, এই যে 340 লিটার ক্যাপাসিটি 340 লিটার। আচ্ছা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটাও থাকতেছে সেম ফিচার থাকতেছে, বাট আপনার ক্যাপাসিটিটা একটু বেশি থাকতেছে। আপনার 319 লিটার আর এটা থাকতেছে 340 লিটার। সেম ফিচারে থাকতেছে, কম্প্রেসার 10 বছর ওয়ারেন্টি থাকতেছে, টুইন ইনভার্টার টেকনোলজি থাকতেছে, আপনার কম্পার্টমেন্ট চেঞ্জ করতে পারবেন, টেম্পারেচার সব এবং বাইরে থেকেই হচ্ছে। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? এটা প্রাইস দিচ্ছি মাত্র 73,900 টাকায়। 73,900 টাকা। যারা শোরুমে এসে ভিজিট করবেন 20% লেস থাকবে তাদের জন্য আপ টু 20%, 5 থেকে আপ টু 20%, 5 থেকে 20%। আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি আপনি ফ্রিজটা খুলে দেখেন, আপনার হিউজ পরিমাণে জায়গা আছে এবং অনেকগুলো। এটাও কিন্তু আপনি সেম কিন্তু ম্যাজিক রুমটা আছে, ম্যাজিক রুমটা পাচ্ছেন। এই ম্যাজিক রুমকে আপনারা ডিপ হিসেবে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন অনেক 360 কুলিং আছে, প্লাস ম্যাজিক কুলিংও আছে। আচ্ছা, ওকে।
তো যারা ডাবল ডোর নিতে চান, ডাবল ডোরও কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল সেম টেকনোলজিতে। আপনারা আমরা একটু ভিতরটা খুলে দেখি, এর আগে আমি বাইকটা একটু দেখাই। দেখেন এখানে কিন্তু কিছু অপশন দেওয়া আছে। আপনার এই যে অটো সেট করতে পারবেন, পাওয়ার কুলিং এ নিতে পারবেন, টার্বো ইনসিনিতে নিতে পারবেন। পাওয়ার কুলটা দিলে কি আপনি একটা সম্পূর্ণ টাচ সিস্টেম, ফ্রিজটা না খুলে আপনি এখানে বাইরে থেকে অপারেট করতে পারবেন। এবং আরো যেমন আপনি বাজার থেকে মাংস কিনে নিয়ে আসছেন, এটা আপনাকে খুব দ্রুত বরফ করতে হবে, অথবা আপনি একটা আইসক্রিম তৈরি করবেন, একটা আইস প্রয়োজন হবে, সেক্ষেত্রে এই যে আপনি পাওয়ার কুলিং মোডে অপশনে করে দিলে আপনার আরো খুব দ্রুত ঠান্ডা হয়ে যাচ্ছে। আচ্ছা, পাওয়ার কুলিং অপশনে দিলে কিন্তু দ্রুত ঠান্ডা হয়ে যাবে। জি, দ্রুত ঠান্ডা হয়ে যাবে। এবং আপনার এই যে এখান থেকে সবগুলো অপশন এখানে করা আছে, এবং ফ্রিজটা না খুলে আপনি বাইরে থেকে অপারেট করতে পারবেন। আমরা একটু আপনাদেরকে সবাইকে ফ্রিজটা একটু খুলে দেখে, বিশাল বড় একটা ডাবল চেম্বার দেখেন, বিশাল বড় একটা ফ্রিজ, কিন্তু ম্যাজিক জোন আছে, ম্যাজিক কুলিং আছে, প্রতিটা আলাদা আলাদা বক্স আছে। ফ্রিজ বক্স কিন্তু 2টা 3টা 4টা আছে। দেখেন অসাধারণ একটা ফ্রিজ। জি, আপনার পুরোটা ডান পাশের পুরোটাই থাকবে আপনার সম্পূর্ণ নরমালের কাজ করবে, এবং বাম পাশের যেটা আছে এটা সম্পূর্ণটা আপনি ডিপের কাজ করবে, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত আপনি। আচ্ছা, নিচ থেকে উপর পর্যন্ত হচ্ছে পুরোটাই ডিপ থাকবে, আর ডান পাশে নিচ থেকে উপর পর্যন্ত থাকবে পুরোটাই নরমালটা থাকবে। এবং আলাদা আলাদা আরো বক্স করা আছে, আপনি এখানে চাইলেও খাবারগুলো রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, অসাধারণ। তো এটার প্রাইস কত থাকছে ভাইয়া? জি, এটা আমরা একটা ধামাকা একটা অফার দিয়ে দিব। আপনার এটা রেগুলার প্রাইস আছে আপনার 1,55,000 টাকা। আচ্ছা, এটার থাকতে কিন্তু 630 লিটার নেট ক্যাপাসিটি থাকবে, 630 লিটার। 630 থেকে বড় ফ্রিজ, 630 লিটার বড় ক্যাপাসিটির ফ্রিজ, কিন্তু 630 লিটার সাইজ। আচ্ছা, প্রাইস থাকছে মাত্র আপনার 1,55,000 টাকা থেকে আমরা 6,100 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,48,900 টাকায়। যারা কিন্তু ইএমআই কিস্তিতে নেবে তাদের জন্য এই বড় ফ্রিজটা থাকতে 12 মাসের ক্রেডিট কার্ডের 0% ইন্টারেস্ট থাকতেছে। 12 মাসের ক্রেডিট কার্ডের 0% ইন্টারেস্টে আপনি পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, 12 মাসে আপনার এই 1,48,900 টাকায়। আমরা কিন্তু 6,100 টাকা অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে কিন্তু যারা আপনার এসে শোরুম ভিজিট করবে, যারা আসবে তাদের জন্য আপনার 5 থেকে আপ টু আপনার 15% পর্যন্ত। 1,48,000 থেকেও আরো ডিসকাউন্ট, 5 থেকে 15। আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি আরো একটা ডাবল ডোর আছে। ডাবল ডোর এটাকে বলে অনেকে 4 ডোর বলে। 4 ডোর 4 ডোর, চারটা দরজা খেয়ালই করি নাই, এই যে একটা খুললাম, আচ্ছা দুইটা, দেখেন একবারে জাদু কিন্তু। দেখেন তিনটা, চারটা দরজা, মানে উপরে হচ্ছে গিয়ে পুরোটাই হচ্ছে নরমাল, এবং নিচে পুরোটাই ডিপ থাকতেছে। দেখেন যখন যেই পাঁচটা দরকার হবে শুধুমাত্র সেই পাঁচটা আপনারা এখন সেই পাশে এই পাঁচটা খাবার রাখা আছে, এই পাঁচটা আপনি খুলে ইউজ করতে পারবেন এভাবে। এখন আপনার এই ডয়ারটা খাবার আছে, আপনি চাইলে এই ডয়ারটা খাবারটা আপনি নিতে পারবেন, বাকিটা আটকে দিলেন। আবার এখানে খাবারটা আছে, আপনি এটা অসাধারণ আলাদা ভাবে খুলে আপনি ইউজ করতে পারবেন। এবং এটারও কিন্তু সেম ফিচার, আপনার এটা তো টুইন ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, এবং আপনার অপারেটটা করতে পারবেন সম্পূর্ণ বাহির থেকে। এই যে সম্পূর্ণ বাহির থেকে, এবং সম্পূর্ণ আপনার ডিজিটাল, স্মার্টলি, কুইকলি সবকিছু পাচ্ছেন, ইকো প্লাস টেকনোলজি পাচ্ছেন, সব ফিচারগুলো পাচ্ছেন। আচ্ছা, একটা ফ্রিজে যতগুলো ফিচার থাকার কথা, এই যে হায়ারের সবকটা ফ্রিজে, এবং সাইড বাই সাইড বলেন, 4 ডোর বলেন, ম্যাজিক কুলিং দেখালাম। আচ্ছা, এখানে সবগুলোতে ফিচার আছে। হিউমিডিটি জোনটা কি ভাই? কোনটা হিউমিডিটি জোন? এখানে আপনার খাবারগুলো, এই হিউমিডিটির জন্য খাবারগুলো, যেমন আমরা কিছু খাবারগুলো রাখি, যেমন ফল টল মিষ্টি রাখি, এই হিউমিডিটির জন্য রাখলে ওইটার মধ্যে খাবারটা খুব ভালো থাকবে। আচ্ছা আচ্ছা। আর ড্রাই জোনটা হলো আমরা কিছু একটু হালকা শুকনো খাবার রাখি, ড্রাই জোনটায় খাবারটা রাখলে ওই খাবারটা পারফেক্টলি ভাবে ভালো থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা সম্পূর্ণ এই যে টেম্পার গ্লাস দুটো দেখেন, এগুলো আপনি কিন্তু 20 থেকে 40 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন। 20 থেকে 40 কেজি পর্যন্ত এই টেম্পার গ্লাসে ওয়েট নিতে পারবে। আচ্ছা আচ্ছা। এবং সাইডে আরো অনেকগুলো বক্স করা আছে, আপনি চাইলে এই বক্সে আলাদা খাবার রাখতে পারবেন। আচ্ছা, তো এটার লিটার ক্যাপাসিটি কত? এটা লিটার ক্যাপাসিটিটা হবে আপনার 522 লিটার ক্যাপাসিটি হবে। 522 লিটার এই ক্যাপাসিটির এই ফ্রিজটা হবে। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই? এটা প্রাইস দিচ্ছি আমরা 1,28,900 টাকা। 1,28,900 টাকা। যারা আপনার ক্রেডিট কার্ডে ইএমআই নেবে তাদের জন্য থাকবে আপনার 12 মাসে এই অফারে থাকবে। আচ্ছা, 12 মাসে 0% ইন্টারেস্টে 1,28,900 টাকা থাকবে। যারা শোরুমে এসে ভিজিট করে যারা দেখে নেবেন, সেক্ষেত্রে তাদের জন্য থাকবে আপনার 5 থেকে 15%, মানে 5 থেকে 15% পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্টটা থাকবে আমরা। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমি বলবো অবশ্যই আপনারা শোরুম ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো নেবেন, তাহলে সবচেয়ে বেশি বেটার হয়। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন যারা, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলো ফোন দিয়ে তারা অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে আসবে তারা এসে ভিজিট করে দেখে নেবে, তাদের জন্য ধামাকা অফার থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমাদের শোরুমে নিতে পারবেন। এবং যারা সরাসরি চলে আসতে চায়, একটু আমাদের লোকেশনটা হলো আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, শপ নাম্বার 21, 22, 23 এবং 1, 2। আচ্ছা আচ্ছা, ওকে। নিচতলায় কিন্তু শোরুমটা, গ্রাউন্ড ফ্লোরে নিচতলায়। তো সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা নিতে পারবেন।